আরো একটি স্পাইডারম্যান মাস্ক। ওয়াও বন্ধুরা বন্ধুরা দেখো কতগুলো সুপার হিরো মাস্ক রয়েছে আজকের ভিডিওতে। তো চলো বন্ধুরা এই প্রত্যেকটি সুপার হিরো মাস্ক আমরা এক একটা করে কালেক্ট করি এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেই। তো চলো আমরা প্রথমেই এখান থেকে কালেক্ট করা শুরু করি এই কালেক্টিং বক্সে। ওয়াও বন্ধুরা দেখো কি সুন্দর একটি বাম্বেলবি মাস্ক। ইয়েলো অ্যান্ড সিলভার কালারের বাম্বেলবি মাস্ক। তো এটা রেখে দিলাম আমাদের কালেকশন। এরপর রয়েছে হাল্ক মাস্ক। ওয়াও গ্রিন অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের হাল্ক মাস্ক, এটাও রেখে দিলাম। এরপর রয়েছে স্পাইডারম্যান মাস্ক। হু হু Just not your day, pal. দেখো ব্ল্যাক অ্যান্ড রেড কালার কম্বিনেশনের স্পাইডারম্যান মাস্ক, এটাও রেখে দিলাম। এখানে রয়েছে দেখো চমৎকার একটি ট্রান্সফর্মার প্রাইম মাস্ক। ওয়াও দেখো বন্ধুরা কত সুন্দর একটি ট্রান্সফর্মার প্রাইম মাস্ক, এটাও রেখে দিলাম আমাদের কালেকশনে। এরপরে রয়েছে দেখো ব্ল্যাক হ্যাকার। ওয়াও দেখো গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের ব্ল্যাক হ্যাকার মাস্ক। এরপর রয়েছে চমৎকার আরো একটি স্পাইডারম্যান মাস্ক। প্রিমিয়াম কোয়ালিটির স্পাইডারম্যান মাস্ক। ওয়াও দেখো এখানে লাইটিং সিস্টেম রয়েছে, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে স্পাইডারম্যান মাস্কটি। তো আমরা এটাও রেখে দিলাম আমাদের কালেকশনে। হুররে। এরপরে কি রয়েছে, ওয়াও দেখো বন্ধুরা চমৎকার একটি আয়রন ম্যান মাস্ক। হুররে আয়রন ম্যান মাস্ক, প্রিমিয়াম কোয়ালিটির আয়রন ম্যান মাস্ক। এরপরে রয়েছে ওয়াও বন্ধুরা দেখো কি সুন্দর একটি জোকার ঘোস্ট মাস্ক। ওয়াও দেখো কি সুন্দর আই রয়েছে, চোখ দুটো কত সুন্দরভাবে নড়ছে। চমৎকার জোকার গোস্ট রাইডার মাস্ক। ওয়াও হু হু বন্ধুরা এটাও আমরা আমাদের কালেকশনে রেখে দিলাম। বন্ধুরা এরপরে রয়েছে আরো একটি হোয়াইট কালার হ্যাকার মাস্ক। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির হ্যাকার মাস্ক। তো বন্ধুরা এটাও রেখে দিলাম আমাদের কালেকশনে। বন্ধুরা সর্বশেষ রয়েছে আরো একটি গোস্ট মাস্ক। ওয়াও বন্ধুরা দেখো কি ভয়ঙ্কর লাগছে মাস্কটি, চমৎকার বিল্ড কোয়ালিটির মাস্কটি, দেখতে অসাধারণ লাগছে। তো আমরা এটাও রেখে দিলাম আমাদের কালেকশনে। বন্ধুরা এই ছিল আমাদের আজকের টোটাল কালেকশন। হু হু হুররে।